আসসালামু আলাইকুম সবাইকে। একটা ইম্পর্টেন্ট নিউজ বলার জন্য আমি আসলাম। সিলেটের পাশাপাশি কিন্তু কুড়িগ্রামের অবস্থা খুবই খারাপ। তো ওটা এইমাত্র আমি আমার এক বড় ভাইয়ের সাথে কথা বললাম। খুব তরুণ উদ্যোক্তা বিপ্লব ভাই এবং আমি দুজনে মিলে কথা বলে ওখানেও 10,000 ত্রাণ আমরা পাঠানোর ব্যবস্থা করছি। আরও যাবে ওখানে ইনশাল্লাহ। ওনার সাথে আমি উনি চিটাগাংয়ের একজন ছেলে তো ওনার সাথে একজন কথা বললাম। প্রায় 10,000 ত্রাণ ওখানে আমরা পাঠাবো কুড়িগ্রামে। সিলেটে তো কালকে কালকে ট্রাক যাবে দুইটা আরও ইনশাল্লাহ। তারপর আরেকদিন একটা গ্যাপ, এরপর আবার 2 দিন, কালকের দিনে দুইটা ট্রাক যাওয়ার পর আবার একদিন ব্রেক দিয়ে আবার পরের দিন আবার দুইটা ট্রাক যাবে। আর আরেকটা কথা হচ্ছে কুড়িগ্রামের অবস্থা খুবই খারাপ। আপনারা যারা ত্রাণ নিবেন, ত্রাণ নিতে যাচ্ছেন বা দিতে যাচ্ছেন, আপনারা একটু কুড়িগ্রামের ব্যাপারটাও একটু ভাববেন। কুড়িগ্রামের মানুষটা কিন্তু খুবই খুবই ভয়াবহ অবস্থায় আছে। সো ওই জায়গাটার একটু খোঁজ খবর নিতে হবে। আমি আবার 2 দিন পর সিলেট থেকে আমি দেখি আবার কুড়িগ্রামের দিকে আমি রওনা দিব। ওখান থেকে ঢাকা এসে ব্যাক করে আবার কুড়িগ্রামের দিকে রওনা দিব। অ্যান্ড আপনাদের দোয়ায় অ্যারাউন্ড আমাদের যেটা আমার আমার এক বড় ভাই, উনি প্রায় অনেক সিমেন্ট দিচ্ছে। আহ, তারপর ঘর, আমার আরেক ভাই সে প্রায় 5টা ঘর বানানোর উদ্যোগ নিয়েছে। এবং আপনারা সবাই মিলে অ্যারাউন্ড এখন পর্যন্ত বিকাশ আর ব্যাংক অ্যাকাউন্ট বলেন, সেখানে প্রায় 8 লাখ টাকার মতো উঠে গেছে আলহামদুলিল্লাহ। মানে এটা হলো জাস্ট 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টার মধ্যে আর কি। তো এগুলা সব ইনশাল্লাহ আমি বলছি, যেটা আফটার এফেক্টে যেটা প্রবলেম হচ্ছে, আফটার এফেক্টে যে ঝামেলাটা হচ্ছে, যে মানুষের ঘর বাড়ি মসজিদ এবং স্কুল এগুলো করে দেওয়ারই চেষ্টা করব। 120টার উদ্যোগ নিয়েছি, যতটুকু আল্লাহ তৌফিক দেয়, যতটুকু চেষ্টা, যতটুকু ভালোবাসা আপনাদের আছে, যতটুকু মানুষের দোয়া আছে, আমি চেষ্টা করবো 100% পর্যন্ত। বাট একটা ইম্পর্টেন্ট নিউজ, কুড়িগ্রামটার দিকে আপনারা সবাই একটু লক্ষ্য করবেন। আপনাদের যদি ত্রাণ সিলেটেও কিছু পাঠান, আপনারা একটু কুড়িগ্রামের দিকে একটু নজর দিবেন। ওখানের অবস্থাও কিন্তু ভালো না। কিশোরগঞ্জের মানুষের অনেক বিপদে আছে। এই যে এক্স্যাক্টলি কিশোরগঞ্জ কুড়িগ্রাম এগুলোতে, এটা আমি হঠাৎ করে আমি মানে আমি আমার আশেপাশে, আমি আমার সোর্স যতটুক চেষ্টা করতেছি, আমার আশেপাশের মানুষ, আমার বন্ধু বান্ধব, আমার বাবাকেও আমি বললাম, আমি পাপারে বললাম পাপা আমার আরও হেল্প লাগবে, কারণ আমি কতক্ষণ করব, আমি করতেছি, আমি যতটুকু পারি, আপনারা টেনশন করবেন না, আমি চেষ্টা করে যাচ্ছি। এবং আমার যত ভাই এবং বোনেরা কাজ করছেন ফিল্ডে, তারাও চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমি স্পেশালি কুড়িগ্রাম এবং এই যে কুড়িগ্রামের সাইডে একজন, দাঁড়ান না, আমি বলি ব্রো, অনেক জায়গায় ত্রাণ যায় নাই, ওইদিকে খোঁজ রাখেন। আমি 100% খোঁজ রাখতেছি। এখন আমি এমন হয়তো, আমি যদি সিলেটের ছেলে হইতাম, আমার যদি নামগুলো মুখস্থ থাকতাম, বা আমি যদি ওই পরিস্থিতিতে থাকতে পারতাম, বুঝতে পারতাম আমি যতটুক বুঝতে পারি। এবং আমি যখন ওখানে ছিলাম, আমি এমন এমন জায়গাও কিন্তু গিয়েছি যেখানে ত্রাণ যায়নি। আমি চেষ্টা করতেছি 100%। কিন্তু এখন একটা ইম্পর্টেন্ট নিউজ, কুড়িগ্রামের ওই সাইডটার কিন্তু অবস্থা খুবই খারাপ। কিশোরগঞ্জ, কুড়িগ্রাম এইসব সাইডের আপনারা যারা যারা এখন ত্রাণের উদ্যোগ নিচ্ছেন যে আপনারা দিবেন, আপনারা একটু কুড়িগ্রাম এবং কিশোরগঞ্জ এইসব সাইডের মাথায় রেখে ওখানেও কিছু পাঠান, সিলেটেও কিছু পাঠান। অবশ্যই কুড়িগ্রাম কিশোরগঞ্জ এইসব সাইডে একটু পাঠানোর ব্যবস্থা করেন প্লিজ, এটা একটা অনুরোধ। আমি আমি আমার বেস্টটা দিব, আমি আমার 100%টা দিব, আপনারা কেউ টেনশন করবেন না। আর যেটা বিকাশ নাম্বার আছে, আমি বিকাশের সাথে কথা বলে নিব না, যাতে ওইটা একটা লিমিট থাকে, যে লিমিটের শেষ হয়ে গেলে যে ঝামেলাটা হয় সামথিং, আমি আসলে এত না। আর অ্যাকাউন্ট নাম্বার এই এই লাইভের শেষে উপরে দেওয়া থাকবে, আর বিকাশ নাম্বারও দেওয়া থাকবে। আপনারা অন্য কোনো পেজে বা অন্য কোনো আপনারা টাকা পাঠাবেন না কোনো মাধ্যম। এবং আমি কালকেও মাই টিভি টেলিভিশনে বসবো, আপনারা যারা যারা হেল্প করতে আসতে চান, যে কোনো কিছু নিয়ে আমি ইনশাল্লাহ ওইটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। সেটা যে কোনো কিছু হোক, টিন হোক, বালি হোক, বা টাকা হোক, বা খাবার হোক, এনিথিং এনিথিং এনিথিং। আমি কালকে দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত আমি মাই টিভিতে থাকবো। আমি ইনশাল্লাহ অপেক্ষায় থাকবো আপনাদের, যে কে কে হেল্প করতে আসবেন। আপনারা অনেকেই হয়তো বা আমার পর্যন্ত পৌঁছাতে পারছেন না, এই জন্য আমি ওখানে বসবো, ওইখানে বসে আপনাদের অপেক্ষা করব। যারা যারা হেল্প করতে চান অবশ্যই আসবেন। আমরা আবারও একটা ম্যাসিভ ম্যাসিভভাবে একটা বড় কিছু নিয়ে যাবো ইনশাল্লাহ। আফটার ইফেক্টের প্রজেক্টের ব্যাপারেও বলছি, কিন্তু আফটার ইফেক্টের প্রজেক্টে তো আমরা ইনশাল্লাহ ঘর বানাই দিব, ওটা নিয়ে আপনারা টেনশন করবেন না। কিন্তু আপাতত এখন যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা কুড়িগ্রাম কিশোরগঞ্জ ওই সাইডের বন্যা হয়েছে, অনেক বাজে অবস্থা আছে, আমি কথা বলছি। সো ওইখানে আপনারা যারা ত্রাণ নিচ্ছেন, আপনারা ওইখানেও একটু নজর দেন, ওইখানে একটু দেন।
আর আমি সুমন ভাইয়ের সাথেও কথা বলবো না, আমি তাসফিরের সাথেও কথা বলবো না, আমি ওদের সাথে কথা বলবো, দেখি কি করা যায়। সীমান্ত ভাই আসো, সীমান্ত ভাই ফোনে আছে আর কি আপাতত। সবাই ফোন দিয়ে কি বলতেছে আমি একটু, অনেকেই ফোন দিয়ে বলতেছে ভাই, অনেকে তো হেল্প করার জন্য ফোন দিছে, আবার অনেকে জানাচ্ছে যে কোথায় কোথায় বন্যা হয়েছে, মানে ওখানে যেখানে ত্রাণ পৌঁছায় নাই। যেমন একটু আগে জগন্নাথপুর একটা জায়গা আছে, ওখানে একটা গ্রামের নাম বলছে, ওই গ্রামের নামটা আমি মেসেজে পাঠাইতে বলছি, ওইখানে নাকি এখন পর্যন্ত ত্রাণ পৌঁছায় নাই, ওখানে নাকি মানুষজন এখন চালের উপরে আছে। বলতেছে যে ওনার ওনার রিলেটিভটা বিদেশে আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করছে আর কি, কন্ট্যাক্ট করছে। এই আর কি। আর শুধু সিলেট সুনামগঞ্জ না, কিশোরগঞ্জ, তারপর কুড়িগ্রাম, কুড়িগ্রাম, অনেক জায়গাতে আর এক্স্যাক্টলি। কি এবং মোটামুটি। এই সময় কিন্তু পুরো বাংলাদেশটা এক থাকতে হবে। আপনারা যারা দেখছেন, বাংলাদেশটা এক থাকতে হবে, আমরা সবাই মিলে একত্র হয়ে কাজটা করব। আর ইনশাল্লাহ আমি কালকে বসবো মাই টিভিতে দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত থাকবো আমি। আপনারা যে যেটা পারেন আপনারা সামনাসামনি এসে আমার সাথে কথা বলে কি করব, প্ল্যান কি, কেমনে কি করা যায়, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। কেমনে কি হেল্প করা যায়, কেমনে কি আপনারা হেল্প করবেন, সেটা সামনাসামনিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নিজে উপস্থিত থাকবো, কারণ আমি জানি অনেকে হয়তো বা চিন্তা করছেন যে আফ্রিদি ভাই আপনার পর্যন্ত পৌঁছালে ভালো হতো, বা আমি সামনাসামনি হেল্প করতে যাচ্ছিলাম, বা আমি পাঠাতে পারছিলাম না কিছু, বা যে কোনো খাবার, খাদ্য, টিন, চাল, মানে এনিথিং আপনারা ডোনেট করতে চান, যে কোনো কিছু। আমি কালকে ইনশাল্লাহ মাই টিভিতে থাকবো দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। তার একদিনের মধ্যেই আমি ইনশাল্লাহ আবার সিলেট। আর এখন আমি পরিস্থিতি দেখতেছি যে কি অবস্থা, আমি ওখানে সাথে যোগাযোগের, উই শুড প্রে ফর, অফকোর্স আমরা যোগাযোগ করব। এখন আমি কুড়িগ্রাম আর কিশোরগঞ্জের মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওখানে কি অবস্থা। আমার রিপোর্টারের সাথে কথা হচ্ছে আমার কন্টিনিউয়াস। সো ইনশাল্লাহ দেখি কি হয়। সো আপনারা দোয়া রাখবেন আমার জন্য। সরি, মানুষের খাবার নিয়ে যাইতেছি ভাইয়া আমরা, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। একজন ভাই লেখছে আমরা 2000 মানুষের খাবার নিয়ে যাচ্ছি। খুবই খুবই ভালো কাজ করছেন, আল্লাহ আপনাদের আরও আরও বড় করুক। প্লিজ ভাই আমাকে একটু যোগাযোগ করেন, সুযোগ করেন দিও, বিপদে আছি। ইনশাল্লাহ আমি একটা কথা বলি, কালকে যারা আসবেন শুধুমাত্র যারা হেল্প করবেন তারাই আসবেন। এখন আপাতত কোনো ভলেন্টিয়ারের দরকার হচ্ছে না, কারণ আমার ওখানে সিলেটে ভলেন্টিয়াররা রেডি আছে, ওরা সবসময় কাজের জন্য রেডি আছে। যারা হেল্প করবেন, আমি ব্যক্তিগত সবার সাথে যারা হেল্প করতে চান তাদের সাথে আমি কথা বলবো, তাদের সাথে আমি প্রজেক্টটা নিয়ে কথা বলবো যে কিভাবে আমরা সামনের দিকটা করতেছি এবং কেমনে কেমনে কাজগুলো করবো। কারণ আমি দেখছি লাইভেও, শুধু লাইভ না, সামনাসামনি যদি বসা যায়, কথা বলা যায়, তাহলে আরও উপকার হবে। যতক্ষণই আমি কালকে যতটুকু সময় দিতে পারি আমি সবাইকে সময় দিব, চেষ্টা করবো সবার সাথে। কালকে যারা শুধুমাত্র, তাদেরকে বলছি, যারা হেল্প করবেন শুধু তারাই আসবেন। এবং কারণ আমি চাচ্ছি না কালকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে, আমি শুধুমাত্র এই এই সিলেট এবং সিলেটের আশেপাশে এবং আজকে যেটা দেখলাম কুড়িগ্রাম এবং কিশোরগঞ্জ, এইসব সাইডের জায়গা নিয়ে আমি শুধু কথা বলবো। ওকে, সো এইটা বলে আজকে আমার লাইফটা বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। ইনশাল্লাহ আমরা বড় কিছু একটা করব, একসাথে মিলে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।